হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সো আমার আজকে কি নিয়ে এসেছি দেখি। এটা হচ্ছে আমার 3 তলা মানে ফ্লোর, আর এই যে আমার আম্মু নামছে। সো নাম চলো। সো এটা হচ্ছে আমাদের সিঁড়ি। বেশি নাও বেরিয়েছিলাম। সো যে আমার আব্বু পৌঁছে গেছে। ও এই যে হ্যালো, এই যে আমার আব্বু ওকে আসলো, জিপ বাইক নিয়ে আসলো। এটা হচ্ছে আব্বুর আরেক বাইক, এক্সেল 100। চলো। সো এই যে এটা হচ্ছে আমার আব্বুর জিনিসপত্র যেসব নিয়ে এসেছে। ও ও আমাদের এখানে আজান দিয়েছে। আমি চলে যাবো তো। সো আই এম ব্যাক। যখন যে ভিডিও করছিলাম তখন আমি আব্বুর আনাজি তারপর খালি খাগড়াই এনেছি, সুন্দর খাগড়াই। সো শেয়ার করতে চাইছিলাম এই চিপসটা। সর্বনাশ, এই চিপসটার যে নাম আমি তো অবাক হয়ে গেছি। দেখো, টর্নেডো লেখে। বা আমার কেচি বের করি, কেচি রাখার একটা বক্স খুলি, কেচি রাখার বক্স খাই। কেচিটা আমি মাই নিউ বিস্কুটে বলছিলাম এটা 100 কোটি থাকতো, এটা দেখো পুরো লোহা। একটু সাবধানে এটা ভিতরে রেখেছি যেন পড়ে গেলে কিছু না। ওই টর্নেডো চিপস হবে নাকি? হ্যাঁ, চিপস আছে, টর্নেডো চিপস, আর এটা তো অনেক বড় টর্নেডো চিপস। ভাই কেমন হবে যায় না। তো এটা আমার সাথে প্লেট আছে, যেটা শুরুতেই দেখালাম। ওরে আপনি বাপ, এটা করতে বেশি দেরি লাগছে না। তো আমি এখনো দেখিনি। চলো ভাই রে ভাই, অনেক ডিস্টার্ব। ওকে চলো আমরা খুলবে এখন। আমাদের সামনে রেজাল্ট আসবে। ওরে পুরো টর্নেডোর মতন দেখতে দেখাচ্ছে। আরে সামনে পড়ে গেল টর্নেডো। একদম টেস্টিটা আলাদা। ভাই কোথায় টর্নেডো সে? এ দেখো, যেটা বানিয়েছিল ওটার ভাগ্য অনেক ভালো হয়তো। ভালো। এটাই ছিল আমার ভিডিও। তোমাদের যদি ভিডিও ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিও। সো আজকের জন্য টাটা, বিদায় এন্ড গুড বাই। থ্যাংকস ফর ওয়াচিং।